Welcome, dear students. Welcome all of you in the online class from Rokeya Mansur Mahila College. Today I am with you, MD Masudur Rahman, lecturer in English, Rokeya Mansur Mahila College, Kaliganj, Satkhira. Let us see some pictures and gaze what we are going to talking about today. The Lake Isle of Innisfree, or the actual Lake Isle of Innisfree in Ireland. The Lake Isle of Innisfree by W.B. Yeats. This is the original Lake Isle of Innisfree. W.B. Yeats, the poet of this poem. W.B. Yeats was an Irish poet. তিনি ছিলেন একজন আইরিশ কবি whose early poetry showed a yearning for love and peace. যার প্রথম দিককার কবিতাগুলোতে একটা আকাঙ্ক্ষা ছিল ভালোবাসা এবং শান্তির, and who found in nature a refuge, এবং যিনি প্রকৃতির মাঝে একটা আশ্রয় খুঁজে পেয়েছিলেন from the ugliness of city life. শহুরে জীবনের কদার্যতা থেকে দূরে যেয়ে প্রকৃতির মাঝে যিনি একটু শান্তি খুঁজে পেয়েছিলেন। The Lake Isle of Innisfree gives him the promise of some peace of mind. এই লেক আইল অফ ইনিসফ্রি তাকে মনের কিছুটা শান্তি দান করেছিল। He was born on June 13, 1865, Ireland, and died on January 28, 1939, France. After watching this class, you will be able to discuss the poem, know the meanings of difficult words, write the summary and theme. Now the poem. Let us read the poem. The Lake Isle of Innisfree by William Butler Yeats. I will arise and go now and go to Innisfree. কবি বলছেন, আমি জেগে উঠব এখনই এবং ইনিসফ্রি দ্বীপে যাব, and a small cabin build there, এবং সেখানে একটা ছোট্ট ঘর বানাবো, of clay and wattles made, মাটি এবং বেতের তৈরি দিয়ে একটা ছোট্ট ঘর সেখানে বানাবো। 9 bean rows will I have there, এবং সেখানে 9টা সিমের সারি থাকবে। A hive for the honey bee, মৌচাকের জন্য মৌমাছিদের মৌচাক থাকবে। And live alone in the bee loud glade, এবং সেই গুঞ্জরিত বনে আমি একাকী বাস করব। Here is a note. Innisfree is an island located near the southern shore of Lough Gill in County Sligo, Ireland. আয়ারল্যান্ডের স্লিগোর শহরের এখানে একটা সাউদার্ন শোরের একটা দ্বীপ ইনিসফ্রি। And I shall have some peace there, for peace comes dropping slow, এবং আমি সেখানে কিছুটা শান্তি খুঁজে পাব, কারণ শান্তিটা সেখানে প্রকৃতির মাঝে ধীরে ধীরে নামে। Dropping from the veils of the morning to where the cricket sings, সকালের স্নিগ্ধতায়
সেখানে সকালের পর্দা ভেদ করে শান্তি নামে। হোয়ার দ্য ক্রিকেট সিংস, ক্রিকেট মিন্স ঝিঝি পোকা, যেখানে ঝিঝি পোকা ডাকে। Here the poet was charmed about the beauty of nature. There midnights all a glimmer, সেখানে মধ্যরাতে নিবু নিবু আলোলে, and noon a purple glow, এবং দুপুর বেলায় বেগুনি আভা জ্বলে, and evening full of the linnets wings, এবং সন্ধ্যাটা লিনেট পাখির ডানার মতো জ্বলে। I will arise and go now, for always night and day I hear lake water lapping with low sounds by the shore. কবি আবারও বলছেন, আমি এখনই জেগে উঠব, ফর অলওয়েজ নাইট অ্যান্ড ডে, কারণ সারা দিন রাত, আই হেয়ার লেক ওয়াটার ল্যাপিং উইথ লো সাউন্ডস বাই দ্য শোর, কারণ সারা দিন রাত আমি শুনতে পাই ওই ইনস্প্রি দ্বীপের লেকের পানির ঢেউ আশ্রে পড়ে, উইথ লো সাউন্ডস, মৃদু শব্দে আশ্রে পড়ে বাই দ্য শোর, তীরের গায়ে। While I stand on the roadway or on the pavement's grey, যখন আমি শহরের রাস্তায় কিংবা মলিন বাঁধানো কোনো পথে দাঁড়িয়ে থাকি, I hear it in the deep heart score, আমি আমার গভীর অন্তরের মধ্যে সেই শব্দটা, সেই ঢেউয়ের আশ্রে পড়া শব্দটাও শুনতে পাই। Here some word meaning. ইনস্প্রি একটা রোয়াদের নাম, ওয়াটেলস নলখাগড়া, হাইভ মানে মৌচাক, গ্লেড মানে বনবিথি, ভেইল মানে ঘোমটা, গ্লিমার অস্পষ্ট আলো ছড়ানো, পার্পল হালকা গোলাপি, গ্লো ঔজ্জ্বল্য, লিনেট চড়ুই পাখির মতো পাখি বিশেষ, ল্যাপিং তীরে আশ্রে পড়া ঢেউ, পেভমেন্ট মানে বাঁধানো পথ, ক্রিকেট ঝিঝি পোকা। Here are some questions. What is Innisfree? Innisfree is a utopia, an alternative route for the poet to escape from the disturbance of the materialistic life. পার্থিব জীবনের বিড়ম্বনা থেকে দূরে যেয়ে, নিষ্কৃতি পেয়ে যে অন্য একটা পথের পাওয়ার একটা জায়গার নাম হচ্ছে ইনস্প্রি। বাট ইট ইজ নট এন্টায়ারলি অ্যান ইমাজিনেটিভ সেটিং, এটা কিন্তু এটা পুরোপুরি একটা কাল্পনিক সেটিং নয়। রাদার ইট ইজ অ্যান আইল্যান্ড নিয়ার ইটস নেটিভ প্লেস স্লেগো ইন নর্থ ওয়েস্টার্ন আয়ারল্যান্ড, তার নিজ বাসভূমির পাশেই, আয়ারল্যান্ডের পাশেই একটা জায়গা। ইটস ইউজ দিস আইল্যান্ড অ্যাজ এ সিম্বলিক প্লেস অফ ট্রাঙ্কুইলিটি অ্যান্ড সোলেস, শান্তির একটা সিম্বল হিসেবে তিনি এটাকে ব্যবহার করেছেন। হুইচ ইজ রিমোট ফ্রম দ্য বিজি সিটি অফ লন্ডন, যেটা লন্ডনের ব্যস্ততম শহর থেকে অনেক দূরে। নেক্সট কোশ্চেন, হোয়াই ডাজ দ্য পোয়েট ওয়ান্ট টু গো টু ইনস্প্রি? কবি কেন ইনস্প্রি দ্বীপে যেতে চান? দ্য পোয়েট ওয়ান্টস টু গো টু ইনস্প্রি উইথ এ ভিউ টু এস্কেপ ফ্রম দ্য stark realities of earthly life. পার্থিব জীবনের রূঢ়তা, বাস্তবতা, কদার্যতা থেকে দূরে যেয়ে তিনি ইনস্প্রি দ্বীপে একটু শান্তি পেতে চান। He has become weary of the bustling environment in the London city. লন্ডন শহরের কোলাহলের মধ্যে তিনি বিষণ্ণ হয়ে পড়েছেন। As a result, he yearns to go to the lonely isle of Innisfree in search of complete peace and solitude. একটা অবিরাম শান্তির জন্য তিনি নির্জন দ্বীপে যাওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। What does the poet want to do there? Next question, কবি সেখানে যে কি করতে চান? In Innisfree,
the poet wants to build for himself a small cottage of clay and what else. মাটি এবং বেত দিয়ে তিনি একটি বাড়ি তৈরি করতে চান সেখানে। He also wants to have his own vegetable garden for the supply of food and a beehive for honey. নিজের খাদ্যের জন্য তিনি একটা ভেজিটেবল করতে চান এবং মৌচাকের মধুর জন্য মৌচাক করতে চান। Now the summary of the poem. The poet exposes his desire to go to Innisfree in order to take refuge amidst nature. প্রকৃতির মাঝে আশ্রয় খুঁজে পাওয়ার জন্য কবি ইনস্প্রি দ্বীপের নির্জনতায় যাওয়ার আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন। হি এক্সপেক্টস সাম পিস অফ মাইন্ড দেয়ার। তিনি আশা করেন সেখানে গেলে তিনি তার মনের কিছুটা শান্তি পাবেন। শহরে জীবনের কোলাহলের ব্যস্ততায় তিনি বোরিং ফিল করছেন, এজন্য কবি ইনস্প্রি দ্বীপের নির্জনতায় যে শান্তির খোঁজ করছেন। হি সিক্স টু গেট পিস ফ্রম ডন টু ডাস্ক। হেয়ার ডন টু ডাস্ক মিন্স ভোর হতে গোধূলি পর্যন্ত, which originates from the out and out natural elements. He seeks to get peace. তিনি শান্তির অন্বেষণ বা শান্তির খোঁজ করেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, যেটা প্রাকৃতিক পরিবেশ থেকে উদ্ভূত হয় বা আসে, প্রকৃতি থেকে আসে। He cannot forget the tranquility of nature even when he is in urban surroundings. তিনি যদিও তিনি শহরে আবহাওয়ার মধ্যে থাকেন, তারপরেও তিনি সেই ইনস্প্রি দ্বীপের ট্রাঙ্কুইলিটি অথবা প্রকৃতির যে মায়া স্নিগ্ধতা তিনি সেটা কখনোই ভুলে যাননি। তিনি শহরের মাঝে থাকলেও সেই ইনস্প্রি দ্বীপের শান্তি বা তার যে প্রকৃতির নিস্তব্ধতা, প্রকৃতির স্নিগ্ধতা তার কানে বাজে। Now the theme of the poem. Urban life is full of complexity, chaos and nuisance. শহরে জীবন জটিলতা, বিশৃঙ্খলা, নুইজেন্সে ভরপুর। In contrast, rural or natural environment provides us with peace of mind. অন্যথায় গ্রাম্য কিংবা প্রাকৃতিক পরিবেশ আমাদেরকে মনের শান্তি দেয়। These two contrary settings create an intrapersonal conflict in our mind. এই দুইটা জিনিস আমাদের মনের মধ্যে একটা দ্বন্দ্বের সৃষ্টি করে। Since we instinctively long for peace, এবং আমরা তাৎক্ষণিকভাবে শান্তির আকাঙ্ক্ষা করি। And that peace can be found in nature, far from the madding crowd. এবং সেই শান্তিটা এই শহরের কোলাহল থেকে দূরে অন্য কোনো জায়গায় নির্জন দ্বীপের মধ্যে খুঁজে পাওয়া যায়। So thanks everyone. Thank you.